যে পার্সেলগুলো আসতে একটু লেট করেছে। খাবারটা দেখেন, আয়েশা ওরটাই নিবে, ওরটাই ওর নেওয়া লাগে। বয়স এখন অলমোস্ট 3 মান্থের মতো। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এতদিন ধরে যারা ওয়েট করতেছেন যে বাজরি এবং সব পাখিদের ব্রিডিং কোর্স, ক্রিমি কোর্স কিভাবে করাতে হবে, কি আমি ওয়েট করিয়েছি, তার কারণ হচ্ছে এই যে পার্সেলগুলো আসতে একটু লেট করেছে, দ্যাটস ওয়াই। তো এটা হচ্ছে আমার পাখির খাবার, আর এটার মধ্যে হচ্ছে মেডিসিনগুলো এবং এনাদার যে জিনিসগুলো। আমি আগে এটা খোলার পরে দেখি যে যা যা অর্ডার করেছি তা আসছে কিনা। মেডিসিনগুলো আমি একসাথে দেখিয়ে দিব, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে আসলে বুঝবেন না। আমি ইন ডিটেলসে সব বলে দিব। তো এই হলো অবস্থা, সবসময় বক্স দেখলে ওরা যা করে এটা দেখাই। এলসা, এত খেলনা ওইগুলা দিয়ে খেলে না, এই বক্সগুলা পলিথিনগুলো এগুলো ওদের খেলনা। আর এটা হচ্ছে আমার বিড়ালের ব্যাগ, এবং ভিতরে আই থিঙ্ক গিফট কে ফাইন্ড দেন। তো এটার মধ্যে হচ্ছে খাবার, মেডিসিনগুলো আমি একটু দেখে নেই। সো অনেকে জিজ্ঞেস করে আমি আমার রিংনেককে কি খাওয়াই। এই যে খাবারটা দেখেন, এগুলো হচ্ছে রিংনেকের খাবার, আর এগুলা মেডিসিনগুলো আমি পরে দেখাচ্ছি। তো এই খাবারগুলাই মূলত আমি রিংনেককে দিয়ে থাকি। ভিতরে আর মেডিসিন আছে কিনা দেখা লাগবে। ভার্সেলা লাগার খাবারটা ছাড়াও এই খাবারটা নিজে বানিয়ে তারপরে হচ্ছে রিংনেককে দেই। তবে আমি ওইটাই ভার্সেলা লাগার খাবারটাই বেশি প্রেফার করি। এটাও ভালো, যখন যেটা হয়, এটা যদি মিক্সড করার সময় না থাকে তখন ভার্সেলা লাগার যে প্যারট মিক্সটা ওইটা আমি ইউজ করি। তো এই হচ্ছে রিংনেকের খাবার, আর এটার মধ্যে মেডিসিনগুলো, ইনশাল্লাহ মেডিসিনগুলো আমি একসাথে কিভাবে কি করতে হবে সম্পূর্ণ দেখিয়ে দিব। এইগুলো অবস্থা, এত খেলনা থাকতে এই যে এই বক্সের মধ্যে ওরা খেলবে। এলসা, এলসা, হ্যাঁ এলসা খুঁজতেছে, কারণ এটা যেই জায়গা থেকে পার্সেলটা আসছে ওইখানে একটা মেল ক্যাট ছিল, মিকি। তো মেবি মিকির স্মেল পেয়ে এরকম করতেছে। আচ্ছা, তো এসে ওদেরকে খাবারগুলো আমি সার্ভ করলাম। তো বসে বসে না আমি ওদেরকে দেখি যখন খাবার দিই, এমন না যে ওদেরকে খাবার দিয়ে চলে যাই। আমি না বসে অবজার্ভ করি প্রত্যেকটা পাখিকে। আপনার যখন মন খারাপ থাকবে না, তখন ওদের কাছে, আপনারা যদি পাখি পালেন ওদের কাছে গিয়ে যদি বসেন না, ওদেরকে মনোযোগ সহকারে দেখেন যে কিভাবে কে কী করতেছে, আপনার কাছে খুবই ভালো লাগবে। ওদের চাল চলন, আচার আচরণ, কিভাবে কে কী করতেছে, কিভাবে কে খাবার খাচ্ছে। এই যে ওদেরকে আমি চিটাং থেকে যে খাবার নিয়ে আসছিলাম, গুঁড়া মরিচ বলে, মরিচটা মিষ্টি মরিচও বলে, চিটাংয়ের ভাষায় বলে গুঁড়া মরিচ। মরিচটা আমি দেখাচ্ছি, মাশাল্লাহ 4টা দিয়েছি। কোকো এবং কোকোর বউ অনেক পছন্দ করে আঙ্গুর রেখে, ওরা ফ্রুটস অনেক খায়, আঙ্গুর রেখে মরিচটা খাচ্ছিল। আর এই হচ্ছে আমার মাস্টার পেয়ার। অনেকে জিজ্ঞেস করে আমার লাভবার্ড আছে কিনা। লাভবার্ড আমি খুব কম রাখি, পাখি আমার অনেক কমিয়ে ফেলেছি, অনেক পাখি ছিল। এই যে একটা লাভবার্ড আছে সিঙ্গেল, এটা ও হচ্ছে মেল। এই একটা লাভবার্ড আছে, ও হচ্ছে মেল। তো ইনশাল্লাহ ওর সাথে আমার অ্যালবাইনো পেয়ারের যে একটা বেবি হয়েছে, ও খুব সম্ভবত ফিমেল। তো ওকে আমি ব্রিডে দিব, কিন্তু ওই বেবিটার বয়স এখন অলমোস্ট 3 মান্থের মতো। ওর বয়স যখন 7-8 মাসে হবে তখন মেলটার সাথে আমি রাখতে দিব, অথবা 6 মাসের সময় রাখতে দিব। কোনো ব্রিডিং কোর্স করাবো না, শুধু ক্রিমি কোর্স করাবো, এবং ভিতরে কোনো হাড়ি বা বক্স দিব না। যখন সময় হবে তখন ওদের ব্রিডিং কোর্স করিয়ে এবং হাড়ি বা বক্স দিয়ে আমি পেয়ার দিব ইনশাল্লাহ। ততদিন ওকে আল্লাহ হায়াত দেরাজ করুক। আর ওই হচ্ছে সিঙ্গেল মেলটা, আমি ওয়েট করতেছি যখন ঠান্ডা পড়বে সবগুলা পাখিকে আমি ক্রিমি কোর্স করিয়ে দিব। এই যে ওর জন্য সিঙ্গেল ফিমেলটা, আমার একটা ঘুঘু আছে, ওর ফিমেলটা মারা গিয়েছে, এটা মেল। আর এই অ্যালবাইনো পেয়ারের বেবি আছে, তো যাদের বেবি আছে, ডিমে আছে বা মিটিং করেছে, তাদেরকে ক্রিমি কোর্স না দেয়াই ভালো। তো এই যে ওরা কালকে দেখলাম যে একটা আরেকটাকে খাইয়ে দিতে চাচ্ছে। ক্রিমি কোর্স করাবো, ব্রিডিং কোর্স করাবো, তারপরে হচ্ছে ওদের আমি বক্স দিব ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। আর এই যে কোকো, সে তাকিয়ে আছে। মরিচ খাবা বাবা? তো আমি খাবারটা একটু দেখিয়ে দিই, চিটাং থেকে যে খাবারটা নিয়ে আসছি। এই হচ্ছে খাবারটা,
এটা আমি অর্ডার করে নিয়ে আসছি। এটা আমার ফ্রেন্ডের কাছে পাওয়া যায়, কারণ ও নিজে বানিয়ে দেয়। এই মরিচগুলা আধ্যাত্মিক বড়, এগুলা চিটাঙে গুঁড়া মরিচ বলে এবং ঝালমরিচও বলে, অনেক বড়। তো এগুলো না পছন্দ করে। আর আমি খাবারটা আবার দেখেই, আবার আরেকটা খাবার যে ভার্সাল যে খাবারটা ওইটা আছে, তো এটা আরেকটা খাবার। So, মরিচটা ওরা অনেক পছন্দ করে, অনেক। কোকোকে দেই মরিচটা। এগুলো বসে বসে না দেখি, শান্তি, মনের শান্তি, খুবই ভালো লাগে। অনেকে টিকিট কেটে চিড়িয়াখানায় যায় পশু পাখির অ্যাক্টিভিটিস দেখার জন্য। আমার বাসায় কতগুলো নমুনা আছে। আমার বাসায় তো জঙ্গল, দ্যাটস ওয়াই আমার পেজের নাম হচ্ছে জঙ্গল ট্যুর। তো আমার বাসায় আরও কিছু ছিল, টার্টেল ছিল, তারপর আরও কিছু ছিল। তো টার্টেলগুলো এখন নেই। ইনশাআল্লাহ যদি পসিবল হয় সাপও নিয়ে আসবো পালার জন্য। আসলে এগুলো মনের শান্তি। সকাল হোক বিকাল হোক এসে বসে থাকবেন, আপনি যতই অসুস্থ হন। আজকে 4-5 দিন ধরে সবাই জানেন যে আমি অসুস্থ, আমার জ্বর, গলায় টনসিল, অনেক ব্যথা। হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে ভিডিওতে, তো খারাপ লাগতেছিল। আমি ওদের খাবার নিয়ে আসছি, এখনও নিজেও ব্রেকফাস্ট করিনি, বসে আছি। এই যে 4টা দিয়েছি জামাইয়ের কাছ থেকে, এই পর্যন্ত 3টা কেড়ে নিয়েছে মরিচ। এখন বুঝছি এটা নিতে আসলে ওর খবর আছে, এই কারণে ও ওইটাই খাচ্ছে। কিন্তু আসবে, এই যে আয়েশা ওরটাই নিবে, ওরটাই ওর নেওয়া লাগে, এখন মারামারি লাগবে। কেন বাপ, ওইখানে তো আছে, ওটা শেষ কর। এই যে ওর কাছ থেকেই নেওয়া লাগবে, এটা নিয়ে মারামারি। মাশাআল্লাহ, আসলে এই বিষয়গুলো খুবই ভালো লাগে। আর আর খুবই অবাক হই যে আল্লাহ কি বানিয়ে দিয়েছে, আমাদের সৃষ্টি করার সাথে সাথে ওদেরকেও সৃষ্টি করে দিয়েছে।